নমস্কার বন্ধুরা, আমি বাপি বার্ডসিড বাপি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দুদিন থেকে আবার বৃষ্টি শুরু করে দিয়েছে। আশা করি আপনাদের ওইদিকেও বৃষ্টি হচ্ছে। যারা পশ্চিমবঙ্গের মধ্যে দেখছেন ভিডিওটা, পশ্চিমবঙ্গের প্রায় সব জায়গাতেই বৃষ্টি পড়ছে। তো এত পরিমাণে বৃষ্টি লাগিয়েছে, আর সাথে কিন্তু হালকা ঝোড়ো হাওয়া টাইপের। তো দেখতেই পাচ্ছেন যে চারিদিক আমি বন্ধ করে রেখেছি পলিথিন ফেলে, যেহেতু এগুলোতে জানালার কোনো সিস্টেম নাই বন্ধ করার, সেই সূত্রে পলিথিন, সাদা পলিথিন আমি ব্যবহার করেছি। পুরনো পলিথিন আবার চেঞ্জ করতে হবে, কারণ অনেকগুলো সব ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি, আজকে 2-3টে জিনিস আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, এবং যারা নতুন আছেন, আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন, আর কথা বাড়াবো না। তো বন্ধুরা, আপনাদের আমি এর আগেও একটা কেজ তৈরির এবং এই যে কেজের নেট কোথা থেকে নিয়েছিলাম সেই সমস্ত ডিটেলসে আপনাদের বলেছিলাম। তো আজকে যে কেজটা করছি, আজকে কিছু কিছু জিনিসের আমি ছোট ছোট ক্লিপ আপনাদের দেখাবো। তো সে ভিডিওটা মিস করবেন না, প্রথম থেকে একদম শেষ অবধি দেখবেন। তো আজকে যে কেজটা করেছি, আমরা সাধারণত কেজ করে থাকি, এই জন্যই আমি কেজটা দেখাচ্ছি যে 3.5 কিংবা 1.5, 3-2 এই সব কেজ নেই। আমি বলবো যে যদি জায়গা থাকে তাহলে বড় মাপের কেজ নেওয়াটাই বেটার। কেন বেটার? দেখুন, আমি আজকে এই কেজটা তৈরি করেছি 6 ফুট লম্বা এবং 2.5 ফুট হাইট আর 2.5 ফুট চওড়া। কারণ এটা 5 ফুটের যে রোল হয়, সেই নেটটা নিয়েছিলাম 5 ফুট বাই 50 ফুট। এটা কলকাতা থেকেই নেওয়া। তো আপনারা ভাবছেন যে কলকাতা থেকে নিয়েছে, দাদার বাড়ি মুর্শিদাবাদ, কীভাবে নিয়েছে। তো আপনাদেরও যদি লাগে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব দাদার। তো আপনারা যোগাযোগ করে আপনাদের ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেবে। ভাবতে পারবেন না এই মালটা ট্রান্সপোর্টে এসছে কলকাতা থেকে আমাদের মুর্শিদাবাদের জঙ্গিপুরে চলে এসেছে মাত্র 90 টাকাতে। হ্যাঁ, তো সেটা বড় কথা না। তো এই যে 6 ফুট লম্বা, এটাকে যদি আমি মনে করি যে 2 ফুট করে ভাগ করব, তাহলে 3টে খোপ হবে ছোট পাখির জন্যে। যদি ভাবি যে 3 ফুট বাই 2.5 ফুট করব, আর একটু বড় পাখির জন্যে, সেটাও করা যাবে। এবার হয়তো যেমন ফোঁটা ফোঁটা জলেই কলসি ভরে, সেই রকমই হয়তো কোনো দিন আমি কিংবা আপনারা যেই হোক আর কি বড় পাখি নিয়ে ফেললেন, সেটার জন্য কিন্তু বড় কেজ লাগবে। তখন এই মিডিলের পার্টিশানটা যদি আমি খুলে দিতে পারি, তাহলে কিন্তু পুরো একদম একটা বড় খাঁচা হয়ে গেল। তাহলে আমাকে আবার বড় পাখির জন্য ছোট পাখি তুলে দিয়ে বড় পাখিতে অনেকেই যায়, আবার বড় পাখি কমিয়ে দিয়ে ছোট পাখিতে যায়। এই সব জিনিসগুলো কিন্তু এই সমস্ত বড় খাঁচা করলে এই সুবিধাগুলো পাওয়া যায়। তো এই খাঁচাটাতে আমি নিজেই করেছি বর্তমানে যা অবস্থা। তো খাঁচা কেনার থেকে যদি এই সব খাঁচাগুলো, হয়তো যারা বিক্রি করছে তাদের মতো হয়তো হবে না খাঁচা তৈরি আমাদের কাছে, যেহেতু আমরা মিস্ত্রি নই, অত অভিজ্ঞ নই, সেই জন্যে একটু অসুবিধা হয়। কিন্তু এই খাঁচাটাতে আমি যে জিআই তার ব্যবহার করে সেইগুলো ব্যবহার করিনি। সম্পূর্ণ এমনি কোনো অ্যাঙ্গেল ছাড়াই করেছি। তো আশা করি খাঁচাটা খুব খারাপ হয়নি। একটু ক্যামেরাম্যানকে বলবো দূর থেকে দেখাতে, যে বসে গেছে কি কিছু এরকম একটা হয়নি। পাখি পোষা হবে, চলবে। তো যদি এই ধরনের কেজ এই ধরনের নেট যদি নিতে চান, জয়পুরিয়া নেট কিংবা এই নেট, তো যেই দাদার কাছ থেকে নিয়েছি কলকাতা থেকে, খুব ভালো ব্যবহার। আমি যে ওই দাদার অ্যাড দিচ্ছি সেটা না, দাদা যে এত কেয়ার করে আমাকে নেটটা পাঠায় এবং এত সুন্দর কথাবার্তা, সেটাই আমি বলছি আপনাদের যদি লাগে। কারণ এই সব নেট গ্রামে ঘরের যে হার্ডওয়্যার দোকান থেকে কিনবো, সেখান থেকে প্রচুর দাম নিয়ে নেয়। আর সবথেকে বড় কথা, গ্রামে ঘরে যে 1/2 ইঞ্চি নেটটা পাওয়া যায়, এই মোটা নেটটা পাওয়া যায় না আমাদের এই সাইডে। আমাদের এই সাইডে বলে না, অনেক সাইডেই এই মোটা নেটটা পাওয়া যায় না। পাতলা, যেটা এলপি নেটের মতো পাতলা, সেই নেটটা পাওয়া যায়। তো এই মোটা নেটটা আপনারা কিন্তু এই ট্রান্সপোর্টের মাধ্যমে ওই দাদার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তো চলুন আর একটা বিষয়ের দিকে চাই। তো বন্ধুরা, যেটা দেখাবো বলছিলাম এরপরে, তো সেই জায়গায় আমি চলে এসেছি। আমার বহু দিনের একটা শখ যে ফিঞ্চ পাখিটা পুষবো।
আমার পাখির মানে অ্যাভিয়ারিতে ফিঞ্চ পাখিটা আনবো, মানে বেঙ্গলি ফিঞ্চ হোক, যে কোনো ফিঞ্চ। তো আমি এইখানে 4খানা ফিঞ্চ এনেছি। হয়তো আপনারা ভাববেন যে ফিঞ্চ কি একবারে মানে বিশাল ব্যাপার। তো ব্যাপারটা বিশাল না, ছোট পাখি হোক আর বড় পাখি হোক, মানুষের শখটা সব থেকে বড় কথা আর কি, বড় ব্যাপার। তো আমার একটা শখ ছিল যে ফিঞ্চ পাখি পুষবো এবং তাদের ব্রিডিং করাবো। কারণ আমি ছোটোবেলাতে যখন বদ্রি পাখি মানে পুষতে শুরু করেছিলাম ছোটোবেলায়, তখনও আমি ফিঞ্চ পাখি কিনেছিলাম, কিন্তু আমি কোনোদিন ফিঞ্চ পাখির বাচ্চা তুলতে পারিনি। মানে ওই 2-4টে শখের বসে কিনেছিলাম আর কি, তো বাচ্চা করতে পারিনি। তো এইবারে আমি যে পাখিগুলো কিনেছি একদম 100% মেল ফিমেল বন্ধুরা, 100% মেল ফিমেল এবং ব্রিডিং পেয়ার। আমি নিজে গিয়ে দেখে ধরে এনেছি। এবার ওর বাড়িতে বিড করেছে এই বলে যে আমার বাড়িতেও বিড করবে এরকম কোনো মানে নেই। অনেকেই ভাবে যে আমি ব্রিডিং পেয়ার কিনে আনলাম, আমার বাড়িতে বিড করলো না, তাহলে তো মিথ্যে কথা বলেছে। এটা সম্পূর্ণ ভুল। ওর বাড়িতে বিড করেছে মানে যে আমার বাড়িতে বিড করবে এমন কোনো মানে নাই। কারণ একটাই, তাকে হয়তো সেই পরিবেশটা আমি দিতে পারছি না, সেই জন্য বিড করছে না, এরকম হতেই পারে। তো যাই হোক, আপনারা ওপরওয়ালার কাছে একটু প্রার্থনা করবেন যাতে আমি এই ফিঞ্চ পাখি বিড করাতে পারি। আমার খুব মনের ইচ্ছে, মানে ছোটোবেলা থেকেই যে ইচ্ছে যে ফিঞ্চ পাখি পুষবো, তো আমার হয়ে ওঠেনি। তো এইখানে 2 জোড়া ফিঞ্চ কিনেছি, বেঙ্গলি ফিঞ্চ। একটু দেখাতে বলবো কাছে এসে। তো বন্ধুরা, বর্ষার দিন বুঝতেই পারছেন, চারিদিক মানে ঢাকা আছে, সেই জন্য একটু লাইটের প্রবলেম হচ্ছে। তা যাই হোক, আনার পরে পাখিগুলোকে যে সমস্ত কোর্স করানো সেগুলো হয়েছে। এরপরে একদিন ঝুড়ি লাগাবো এবং যদি বিড করে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আরও কিছু পাখি এনেছি, সেগুলো আপনাদের দেখাবো। অ্যাকচুয়ালি এই ঘরে অনেক কিছু চেঞ্জেস হয়েছে, সেই জন্যে লাইট ঠিকঠাক লাগানো হয়নি, এখনও কাজ সম্পূর্ণ করে উঠতে পারিনি। এমনিতেই বক্স ঠিকঠাক লাগাতে পারিনি আমি সবকে। অনেকে তো শুনছি যে সবাই বক্স লাগিয়ে দিয়েছে, বলছে এগুলো ফোন করে আর কি। তো যাই হোক, এইখানে জানালা ছিল না, তো সেই জানালাটা করা হয়েছে। এটা পশ্চিম দিক, একটা লাইটের জন্য করা হয়েছে। আর এই সাইডে যে মানে আমি যে ছাদে আর কি ভিডিও বানাতাম আগে, তো সেই দিকটা পুরোপুরি যাই হোক ওটা বন্ধ করে দেওয়া হয়েছে পুরোপুরি। তো যাই হোক, এইরকমভাবেই রাখা হয়েছে। আর এখানে একটা বড় যে আমার সানকনুর থাকতো, যে ব্রিডিং পেয়ার সানকনুরগুলো যখন ছোট ছিল সেইগুলো এখানে থাকতো, সেই খাঁচাটা একটা ফ্লাইং কেজ করেছি। তো এখানে বন্ধুরা খুব ভালো কোয়ালিটির রেড বেসেস টাইপের যে সানকনুর আছে 5খানা, আরও 3খানা রেডি হচ্ছে। তো এগুলোর যদি কারোর দরকারে মানে কেনার থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর নিয়েছি বলতে কিছু ককাটেল আর প্যাচেলেস নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এক সময় ককাটেল প্যাচেলেস করেছিলাম 25-30 পেয়ার। যাই হোক, কোনো কারণে আমাকে তুলে দিতে হয়েছিল। তো এইগুলোও আমি নিতে চাইনি, এই ককাটেল প্যাচেলেসগুলোও নিতে চাইনি। অ্যাকচুয়ালি এগুলো মানে জোর করে দিয়ে দেওয়া হয় না, সেই রকম এক বন্ধুর কাছে ছিল, তিনি পাখি সব তুলে দিয়েছে। তো সেই জন্যেই এই ককাটেল প্যাচেলেসগুলো আমাকে দিয়েছে। ককাটেলের সঙ্গে প্যাচেলেসের জোড়া ছিল, নর্মাল ককাটেলের সঙ্গে প্যাচেলেসের জোড়া ছিল, দিয়েই এই 6খানা বাচ্চা হয়েছে। যে এই যে 5খানা বাচ্চা দেখছেন নর্মাল ককটেল, আর ওইখানে একটা বড় ককটেল আছে, ওটার সঙ্গে ওই লাল লেজ প্যাচেলেসটা রেড আই জোড়া ছিল, দিয়ে এই 5খানা বাচ্চা হয়েছে। আর পরে ওই মেলটা কেনা হয়েছে, জোড়া লেগে গেছে, বাট এখনও বসায়নি, উনিও বসায়নি, আমারও বসানো হয়নি এখনও। তো এগুলো কিনেছি। আর ওই দাদার কাছে আরও কোনোর প্রজাতির পাখি আছে, আপনারা যদি নিতে চান, খুব ভালো পাখি। উনি টাইম দিতে পারছেন না অন্য বিজনেসের জন্যে। তো খুব ভালো পাখি আছে, পাইনাপেল কোনোর আছে, ব্রিডিং পেয়ার, খুব ভালো ব্রিড করে, কিমসন বেলিড আছে। তো এই সব পাখি আছে, যদি নিতে চান ওইগুলো তাহলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নাই। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক শেয়ার, আর যারা নতুন আছেন তারা আবারও বলছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।